ভাইয়া আমি আর কলেজে যেতে পারবো না। সিরাজ আমাকে প্রত্যেকটা দিন ডিস্টার্ব করে, আজকেও আমার হাত ধরে টান মারছে। আমি আর নিতে পারতেছি না, তুমি আর আমাকে পড়াশোনার কথা বইলো না। তুই করে যা, আমি দেখতেছি বিষয়টা। আজকে অবশেষ। এই কিরে, তুই পাগল মতো এইভাবে কোথায় ছুটছিস? কি হয়েছে তোর? তুমি সরে আলে সামনে থেকে। কি হয়েছে বলতো আমাকে। আজকে সিরাজের কল্লা ফালাই দেবো আমি ভাই। কেন, কি করেছে সিরাজ? সিরাজের এত বড় সাহস, ও আমার বোনকে রাস্তা পারে ডিস্টার্ব করে। আমার বোন পড়াশোনা ছেড়ে দিচ্ছে ওর জন্য, আজকে ওর আমি কল্লা ফেলে দেবো। দেখ ভাই, মাথা ঠান্ডা কর, এটা আমার কাছে দে। তুমি জানো না কে আমি তোমার মতো কাগজ না। এটা থামা বলছি, বলছি। মাথা ঠান্ডা কর, মাথা গরম করে কোনো কিছু করা যাবে না। ও তোর বোন, আমার বোন না? হ্যাঁ, তোর যেরকম কষ্ট হচ্ছে আমার লাগছে না কষ্ট? কি করবি তুই এখন? ওর কল্লা ফেলে দিয়ে সব সমাধান হয়ে যাবে? থানা পুলিশ করে সব সমাধান হয়ে যাবে? রাগের মাথায় কোনো কিছু করা ঠিক হবে না, রাগের মাথায় কোনো কিছু করা ভালো হবে না, এটা বিপরীত হবে। ও যদি আমার বোনের পড়াশোনা বন্ধ হয়ে যায় সেটা আমি দেখবো। তুই যা, যা বাড়িতে যেতে বলছি, যা, আমি দেখতেছি বিষয়টা, যেতে বলছি, যা। সিরাজ ভাই, আমি তো পায়ে ধরে মাপ চাইতেছি ভাই, তুই আমার বোনটারে ডিস্টার্ব করিস না ভাই। ভালো চিকিৎসা না পায় বাবা মারা গেছে, এই জন্য আমরা ভাইরা মিলে সবাই স্বপ্নে দেখতেছি আমার বোনের আমরা ডাক্তার বানাবো। আমার বোন এখন তোর জন্য পড়ালেখা ছেড়ে দিতেছে। দেখ ভাই, তোরও তো ঘরে বোন আছে, আজকে আমার জায়গায় যদি তুই থাকতি তাইলে তোর কেমন লাগতো কত ভাই। ভাই তোর কাছে আমি হাত জোড়ে অনুরোধ করতেছি ভাই, আমার বোনটারে ডিস্টার্ব করিস না ভাই। ভাই আপনি এইভাবে বলছেন কেন? আপনার বোনকে আমি ডিস্টার্ব করলাম, ইফটিজিং করলাম, আপনি আমার কাটবেন, মারবেন, আপনি আমার নামে মামলা দেবেন, আর আপনি তা না করে আপনি আমার পায়ে ধরে মাপ চাইতেছেন। আজকে আমি যদি তোর নামে মামলা করতাম বা তোরে এসে মারতাম, তাতে কি সমাধান হইতো? তোর বাপ একজন ভালো মানুষ, তুই শিক্ষিত ছেলে, আমার বিশ্বাস যে তোরে যদি আমি বুঝিয়ে বলি তুই বুঝবি। তুই আমার বোনের পিছনে আর ঘুরিস না ভাই, প্লিজ। আপনার ব্যবহারে আমার জ্ঞান চক্ষু খুইলা গেল। ভাই আমি কথা দিচ্ছি, আপনার বোনকে আমি আর জীবনও ডিস্টার্ব করবো না। ভাই এই যে মাথা ছুঁয়ে কসম কাটছি, আপনি নিশ্চিত থাকেন ভাই। ঠিক আছে ভাই, খুশি হলাম তোর কথা শুনে।